আসসালামু আলাইকুম। দিদার এভিয়ারিতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, ভালো রেখেছেন আপনাদের পাখিগুলোকে। বাজরিকার পাখির বাচ্চা পালন, কিভাবে বাজরিকার পাখির বাচ্চা পালন করতে হবে বা তার খেয়াল রাখতে হবে, আমরা আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমি অবশ্যই আপনাদেরকে ইনফরমেটিভ তথ্য দেওয়ার চেষ্টা করব। 18 দিন তা দেওয়ার পর পৃথিবীতে আসে বাজিগারের বাচ্চা। তাদের মৃদু কিচমিচ শব্দ আপনাকে জাগিয়ে দেবে তাদের আগমনের বার্তা। তাদের চাই খাবার, নিরাপদ বাসস্থান ও মা বাবার উষ্ণতা। জন্মের পর থেকে প্রথম 7 দিন বাচ্চার অবস্থা খুবই নাজুক থাকে, তাই আপনাকে সতর্ক থাকতে হবে তাদের যত্নাতীত ব্যাপারে। আমরা বেশ কিছু টিপস নিয়ে আলোচনা করব বা আপনাদেরকে বেশ কিছু টিপস শেয়ার করব। অবশ্যই আপনারা উপকৃত হবেন। বাচ্চা হলে পাখির খাঁচায় পর্যাপ্ত খাবার ও পানির ব্যবস্থা থাকতে হবে সব সময়। এই সময় বাজরিকার প্রচুর খাবার ও পানি খায়, তাই প্রতিদিন বেশি করে খাবার দিতে হবে বা সিড হফারে দিয়ে রাখতে হবে। অবশ্যই ফোটানো পানি দিবেন, যেহেতু এখন শীতকাল। বাচ্চার হজম শক্তি মা বাবার তুলনায় অনেক কম, তাই খাবারে সামান্য ভুলভাল হলেই বাচ্চা মারা যেতে পারে। সেক্ষেত্রে সিড মিক্স ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে জীবাণুমুক্ত করতে হবে, অথবা পারতপক্ষে সিড মিক্স কুলার দিয়ে ঝেড়ে নিতে পারেন। বাচ্চা হলে সফট ফুড যেমন ডিম সিদ্ধ, ভুট্টা সিদ্ধ, গাজর কুচি, বরবটি, ধনেপাতা, কলমি, পালং শাক এগুলো দিতে পারেন। তবে বলে রাখা ভালো, পালং শাক অবশ্যই ঠান্ডার সময়তে এটা বিবেচনা করে দেওয়া উত্তম। তবে আমি আগেও বলেছি, বাচ্চার হজম শক্তি বাবা মায়ের তুলনায় অনেক কম। সফট ফুড বাচ্চা হজম করতে না পারলে পাতলা পায়খানা শুরু হয়ে যাবে। অনেক সময় খুব বেশি পাতলা পায়খানা করলে হাঁড়িতে কাদার মতো হয়ে যায়, এতে হাঁড়ির অন্য ডিম না ফুটতে পারে অথবা বাচ্চা মারা যেতে পারে। তাই আমার মতে সব বাচ্চা ফোটার আগে সফট ফুড না দেওয়াই ভালো। আর যদি দেন তাহলে সতর্ক থাকবেন, যখনই দেখবেন বাচ্চা পাতলা পায়খানা করছে তখনই সফট ফুড দেওয়া বন্ধ করে দেবেন। সফট ফুড গরমকালে 2 ঘন্টা, শীতকালে 3 ঘন্টা বা 4 ঘন্টা রাখা যেতে পারে। বাচ্চাদের জন্য ভিটামিন বিসি গোল্ড টনিক হিসাবে পরিচিত। এরা বাচ্চার বেড়ে ওঠার মাত্রাটা ত্বরান্বিত করে। এটা সপ্তাহে 3 বা 4 দিন আপনি দিতে পারেন। বাজরিকার কোনো কারণে ভয় পেয়ে হাঁড়ির ভেতরে হুড়মুড় করে ঢুকে যায়, এতে বাচ্চার মা বাবার পায়ের চাপে মারা যেতে পারে। তাই আপনি যখন তাদের দেখতে যাবেন তখন আস্তে আস্তে বা ধীরে ধীরে যাবেন। অ্যাভিয়ারিতে ইঁদুর, টিকটিকি, কাক, চড়ুই এইসব মুক্ত রাখাই ভালো, যেন ঢুকতে না পারে সেই ব্যবস্থাটা আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন। কারণ এগুলো দেখলে বাজি পাখি ভয় পায়, খুব বেশি রিয়্যাক্ট করে ফেলে, তখন তাদের পায়ের চাপে বাচ্চা যে মারা যাবে এটা আপনিও বুঝতে পারতেছেন। বাচ্চা বারবার দেখবেন না, এতে উপরোক্ত সমস্যা হতে পারে। কিংবা দিনে 1 থেকে 2 বার আপনি দেখতে পারেন। বাচ্চা দেখার জন্য হাঁড়ি না নামিয়ে আপনার মোবাইলের ক্যামেরা বা ভিডিও অপশনে গিয়ে ফ্ল্যাশ লাইট ব্যবহার করতে পারেন। এতে বারবার হাঁড়ি নামানোর ঝামেলা আপনার কমে যাবে। অনেক ক্ষেত্রে বাজি বুঝে যে আপনি তাকে কৃত্রিম চোখ দিয়ে দেখছেন। কোনো বাচ্চা মারা গেলে হাঁড়ি থেকে সাথে সাথে ফেলে দিন। হাঁড়িতে পচে গেলে বা শুকিয়ে গেলে অন্যের বাচ্চার ক্ষতি হতে পারে। বাচ্চার হাঁড়ি কিছুদিন পর পর পায়খানা ভরে যায়,
মজার ব্যাপার হলো অনেক বাজি সেই পায়খানা নিজেরাই পরিষ্কার করে। আপনি সপ্তাহে অন্তত একবার হাঁড়ি পরিষ্কার তো করবেন, তাই না? হাঁড়ি পরিষ্কার করার একটা সহজ বুদ্ধি হলো হাঁড়ি ভালো করে ধুয়ে ভেতরের পেপার দিয়ে পুড়িয়ে ফেলা। এটা সব জীবাণু চলে যাবে। এবার বাজরিগারের বাচ্চার জন্য নরম খাবার আমরা আলোচনা করব। বাচ্চা ছোট অবস্থায় নরম খাবার খেতে পারে, আর নরম খাবারই বাজরিগারের বাচ্চার জন্য খুবই ভালো। দেশি ডিম সেদ্ধ, কাউনের চাল সেদ্ধ, ব্রোকলি, শাকসবজি যেরকম বরবটি, কলমি শাক, কুমড়ার বিচি, মটরশুঁটি, ছোলার ডাল, কাঁচা অথবা হালকা সেদ্ধ ফল, যে কোনো ফল খেতে পারে বাজরিগার। তার মধ্যে আপনি যদি জানতে চান তাহলে পেঁপে, স্ট্রবেরি এগুলো বলা যেতে পারে, আপেল বলা যেতে পারে। গরমকালে সামান্য ঘৃতকুমারী দেওয়া যেতে পারে, যেহেতু এখন শীতকাল, না দেওয়াই ভালো। সামান্য মধু অবশ্যই আপনি দিতে পারেন। তাহলে আপনি দেখবেন আপনার বাচ্চাটা অনেক হেলদি এবং ভালো আছে। আমার এই তথ্যগুলি আপনাদেরকে যদি সামান্যতম উপকার দিয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক সময় হয় কি, আমার চ্যানেলটা অনেকটা ছোট, অনেকে কমেন্ট করতেছে, অনেকে বলতেছে ছোট চ্যানেলে আসলে মানুষের চাহিদাটা খুব কম, মানুষ সাবস্ক্রাইব করতে চায় না, ছোট চ্যানেল ইগনোর করে। কিন্তু আপনাদেরকে বলে রাখি, বড় দোকানের চাইতে ছোট দোকানে জীবন রক্ষাকার অনেক ওষুধ পাওয়া যায়, জীবন রক্ষা করা অনেক টিপস পাওয়া যায়। কাজেই আমরা আসলে চাইছি যে আপনাদেরকে ভালো ভালো তথ্য আপনাদের সামনে তুলে ধরতে। আপনাদের পোষা পাখি বা প্রাণীগুলা ভালো থাকবে। কাজে আমি বলবো, মানুষকে ভালোবাসুন, মানুষের তথ্যগুলাকে অ্যাপ্রিসিয়েট করার চেষ্টা করুন এবং মানুষকে সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগান। আমার এই তথ্যগুলো অবশ্যই ইনফরমেটিভ, আপনাদেরকে পাখি পালনে সহায়তা করবে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি আপনারা অতি শীঘ্রই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। আজ তবে আসি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমি পরবর্তীতে যে ভিডিওটা নিয়ে আসবো সেখানে আরও বেশি পরিমাণে আপনাদেরকে তথ্য যেন দিতে পারি সেই টপিকের ওপরে। খোদা হাফেজ, ভালো থাকবেন এবং পাখিকে ভালো রাখবেন।